Hello everyone, good morning and welcome back to new vlog. আজকে 7 তারিখ, ওয়েলকাম ব্যাক ফ্রম ঢাকা। আমার জাস্ট কালকে পরীক্ষা শেষ হয়েছে। তো আমাদের যাওয়ার কথা ছিল কালকে 6 তারিখে, বাট কালকে ট্রেন টিকিট পাইনি। ঢাকা থেকে বাইরে ট্রেনে যাওয়ার জন্য যে টিকিট নিয়ে আছে প্রসিজার, এটা আমি জানি না ঢাকা থেকে আসলে অন্যান্য অঞ্চলে যাওয়ার ট্রেনের টিকিটের এই প্রবলেমটা হয় নাকি, বাট ঢাকা থেকে উত্তরবঙ্গে যাওয়ার জন্য ট্রেনের খুবই খারাপ অবস্থা। আমরা 7 থেকে টিকিট পাইছি। আজকে আমাদের 8:45 ট্রেন। আমি জাস্ট ঘুম থেকে উঠছি, এখন আমি চোখ করে খুলতে পারতেছি না, কারণ কালকে দেরি ঘুমাইছি। তো পরীক্ষা শেষ গতকাল বাসা যাবো এক্সাইটমেন্ট খেলায়, রাত্রে বেলা একটু দেরি করে ঘুমাইছি। তো ফ্রেশ হবো, তারপর কথা। এখন বাসছে 4:49। আমরা এখনো ঢাকায় আছি। আমাদের বাস হচ্ছে 8:45, এখন বের হবো। এই একদম সবকিছু ব্যাগটাই গোছানো রেডি, বাদ বাকি সবাই রেডি। এখানে অনাথ আশ্রমে বসে আছে সবাই। আমরা এখন আনতে বেরোবো। তো নিচে যাবো, নিচে গিয়ে এক কাপ চা খাবো। প্রচুর রোদ বাইরে। আমরা পাইছি 6 বগি। নামো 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 নামো। এই হচ্ছে ঢাকার অবস্থা। এই হচ্ছে কুড়াতলি, এই আমার চায়ের দোকান। লেডিজ এন্ড জেন্টলম্যান, বয়েজ এন্ড গার্লস, বাস থেকে নামে কি বলবো, চা খাচ্ছি। ঢাকায় টেম্পারেচার 32 ডিগ্রি, 34, তবু চা চলতেছে। दिस इज तमजीद हसन जी को। हम लोग घर जाएंगे यार। घर जाओगे? घर जाकर क्या करोगे तुम? यस करेंगे। গরমে ফাটতেছে কিন্তু চা কমতেছে না, চা খাওয়া চলতেছে। চলো। कॉफी इज इमोशन बट चाय, सॉरी चाय इज इमोशन बट कॉफी इज पैशन। তো আমরা রিক্সা নিছি কতের হাঁটি। এই হচ্ছে অবস্থা। প্রথমত হচ্ছে রোদ প্রচুর, দ্বিতীয় হচ্ছে আমার সামনে একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ, খুবই খারাপ অবস্থা। আমাদের সামনে একজন আছে, পুরো হাতির শরীর জন্য পুরো রিক্সাকে একটাই দেওয়া হয়েছে। পিছনে আছে আরো 2 জন, দেখা যায় কি? দেখা যায় ছোট ভাই, আলামিদা বড় ভাই। এখান থেকে কুড়িল যাবো, কুড়িল গিয়ে সিএনজি নিতে হবে, সিএনজি নিয়ে তারপর ডিরেক্ট কমলাপুর। যেটা হয়েছে, আমরা এখন কুড়াতলি কুড়িল বিশ্ব রোডে। এখান থেকে সিএনজি দিতাম, তো সিএনজি ভাড়া হচ্ছে ইউজুয়ালি ভাড়া 250 টাকা, পর আজকে কোনো সিএনজি যাচ্ছে না, প্রবাবলি ভিড়ের জন্য। তো একটা সিএনজি পাইছিলাম, ভাড়া চাই 500 টাকা, তো সিএনজি বাদ। তারপরে আমরা উবার কল করছি, উবার এক্সেল, ওখানে 900 টাকার কাছাকাছি। বাট আজকে কোনো ঠিক আছে, উবার আসতেছে। এখন কাহিনী যেটা হয়েছে, আমরা সিএনজি ছাড়ে উবারে উঠে পড়ছি। আজকে এত বেশি ভাড়া যাচ্ছিল, যেই জন্য আমরা সিএনজি বাদ আমরা এখন উবার এক্সেলে যাচ্ছি। এখানে একটা জায়গা, অনেক বড় জায়গা রয়ে গেছে, একটা পিছনে রাখছি। তো এখন বিজয়ের সঙ্গে দিয়ে বের হয়ে যাবো কমলাপুরের দিকে। এই হচ্ছে আজকের অবস্থা ঢাকার। প্রচুর ভিড় চলতেছে ঢাকায়। ঢাকা শহর মানে জ্যাম খাইতে হইবে, কিছু করার নেই, জ্যাম খাওয়া ভালো। খালি জ্যাম ছাড়ানোর কথা নেই, মামা কইতেছে ঢাকা শহর মানে খালি জ্যাম। আমাকে এখন অভ্যাস হয় নাই, অভ্যাস হয়ে যাইব ধীরে ধীরে। কেমন বোধ করছো তোমরা? বহুত না জ্যামে তো আমরা পড়ি নাই, জ্যামটা পড়ুক, বললে বুঝবো আসলে কতটা ফিল করতেছি আমরা জ্যামটাকে। তো বাড়ি যাওয়ার খুশিতে আমরা এই জ্যাম সহ্য করতেও প্রস্তুত, এনজয় করতেছি আমরা জ্যাম করতেছি। না চলো, বাসা যাচ্ছি তো ভালো লাগতেছে ভিতর থেকে। যতই প্যারাটাকেই ভালো লাগে। হ্যাঁ, তার বাসা তো পৌঁছাবো। সো এই জ্যামের মধ্যে ভালো লাগতেছে না, জ্যাম দেখি কতক্ষণ সময় লাগে যাইতে। জ্যাম খাই আমরা, দেখ।
সরি কমলাপুরে যে বাসে যে অভ্যাস সেদিন সব মুখে কোলান চলে আসে। তা যাই হোক, এখন বাসতেছে হচ্ছে 7:31। আমরা অ্যাপ্রক্সিমেটলি 6টার আগে উবারে উঠছিলাম। এখানে আসতে আমাদের পৌনে 2 ঘন্টার মতো লাগছে। এ হচ্ছে কমলাপুরের অবস্থা। কালকে পর্যন্ত ভিড় কম ছিল, আজ থেকে সরকারি ছুটি শুরু, এই জন্য আজকে আরও বেশি ভিড়। এখন দেখা যাক ট্রেনে উঠতে পারবো কিনা শিওর না, বাট প্রচুর ভিড়। দেখা যাক কত বেশ। আমরা এখন যাচ্ছি ট্রেন খুঁজছি, ট্রেন আসছে মেবি। যদি আমরা ট্রেন খুঁজে পাই তাহলে ট্রেনে উঠে বসে থাকবো, কারণ তাছাড়া আসলে ট্রেনে ওঠা খুবই টাফ, যেহেতু অনেক লোক। দেখা যাক ফর দ্য বেস্ট। এখনই তো খারাপ লাগতেছে। এখন বাসে 10:21। আমরা এখন আছি এয়ারপোর্টে। এয়ারপোর্ট মানে এয়ারপোর্ট রেল স্টেশন। এই হচ্ছে গায়ে হাত মুখের অবস্থা। চলো, চলছে জীবন এভাবে। বাড়ি পৌঁছাতে পারলি। যমুনা সেতুর অবস্থা কোনো লাইন। একটা সুবিধা, তবে কোনো জ্যামের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয় না। বা ট্রেনে অসুবিধা হচ্ছে নিঃশ্বাস ফেলার মতো জায়গা নেই, এরকম একটা অবস্থা। এত দেখা যাক। এখন বাসতেছে 1:20। দেখি কতক্ষণ রংপুর পৌঁছায়। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক। শুভ সকাল from উত্তরবঙ্গ। এখন বাসতেছে 6:46 in the morning। আমরা উত্তরবঙ্গে ঢুকে বসছি 12 ঘন্টা। এখন এখান থেকে আরও 1 ঘন্টা রাস্তা, আরও 1 ঘন্টা লাগবে। উঠে গেছে, কেবল ট্রেনটা ফাঁকা হয়েছে ভিতরে। উপরে এখন লোকজন আছে অনেক, এখান থেকে দেখা যায় না, বাট লোকজন আছে বুঝতে পারছি। প্রচুর খুব খারাপ। একে দুলা খাইতে আসছি, দুয়ে তো একদম নামে টামে একার পুরো খারাপ অবস্থা। তো ভালো করতে বাড়ি যাচ্ছি। তো হোপ ফর দ্য বেস্ট। আকাশ একদম পরিষ্কার। রংপুরে একেবারে কারেন্টের ঝামেলা হচ্ছে। ঢাকায় তো প্রবলেম করছিল না কারেন্ট। দেখি আছে তখন। আমরা ট্রেন থেকে নামছি হচ্ছে 8টা, 8:30 নামছি। টাইম মতো হাত মুখ ধুতে গেছি। হাত মুখ ধুইতে গিয়ে তো আল্লাহর রাস্তায় এমন করে গরমটা পড়ছি, এখানে হাতে ছাল গেছে, তারপরে পিঠে ছাল গেছে। বাসায় যায় দেখা যাবে পিঠটা, ওটা এখন দেখা যাচ্ছে না। তো এই অনেক সংগ্রাম করে আসছি আমরা রংপুরে। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে দেন অনেকগুলো কাজ আছে। একটা ব্যাগ একটা ফ্রেন্ডকে দিচ্ছি, 2টা ল্যাপটপ 2টা ফ্রেন্ডকে দিচ্ছি, ওগুলো নিতে হবে। দেন গাড়ির কাজ করাইতে হবে, অনেক কাজ করে আসছে। তো মেহনত চলো। তো ভিডিও যদিও ছোটো, এটা আর বড় করবো না, যতটুকু যতটুকু থাক। আর তোমাদের যদি সংগ্রামী ভিডিও ভালো লাগে থাকে তাহলে প্লিজ কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। তাহলে ইনকেস যদি আমি কোনো পরবর্তী ভিডিও আপলোড করি তাহলে টান করে তোমাদের নোটিফিকেশন চলে যাবে। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। আমি রংপুর থেকে আপাতত বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আল্লাহ হাফিজ। রংপুর শহর পুরো ফাঁকা।